নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা ইটিং শো ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এগ কারি চ্যালেঞ্জ। এগ কারিতে দেখতে পাচ্ছ 10টা এগ আছে, আমার 5টা ওর 5টা। তো আজকে হবে কি হবে বলো তো? আজকে হবে হাড্ডাহাড্ডি, না খেয়ে আগে হাড্ডাহাড্ডি লড়াই, দেখেছো? তো চলো বন্ধুরা, আজকে মানে এটার খাওয়ার নাম রেখেছি কি বলো তো? ভদ্র হয়ে খাও কিন্তু তাড়াতাড়ি খাও। ভদ্র হয়ে খাও কিন্তু তাড়াতাড়ি খাওয়ার মানেটা কি বলো তো বন্ধুরা? মানে এই থালাতে যত কিছু আছে সব খেয়ে নিতে হবে, সব শেষ করতে হবে, পাতে কিছু রাখা যাবে না। আর যদি এই পাশ দিয়ে পড়ে যায় সে তো লুজার হয়েই গেল, প্লাস পানিশমেন্টটাও সে পাবে। আর আজকে একটা বেট রেখেছি কি বলো তো? আজকে পানিশমেন্টও আছে প্লাস বেটও আছে। বেটে আছে কি বলো তো? এই দেখো 2000 4000 টাকা। আমার কাছে 2000, ওর কাছেও 2000 টাকা। যে জিতে যাবে সে তো এই 4000 টাকা পাবেই, মানে আমার 2000 ওর 2000, 4000 টাকা সে পাবে। আর বললাম তো যে যদি পাশ দিয়ে কেউ ফেলে সে তো এই 4000 টাকা আর পাচ্ছে না। যদি উইনার হয়েও যদি এই পাশ দিয়ে ফেলে দেয় তাহলে সে আর টাকাটা পাবে না, প্লাস পানিশমেন্ট পাবে। আর যদি পরে খেয়ে পাশ দিয়ে যদি না ফেলে তাহলে সেই 4000 টাকা সে পেয়ে গেল, আর পানিশমেন্টটাও সে পেল না। তাই তো বন্ধুরা, বুঝতে পারছো? আর আজকে একটা মানে কি করেছি বলো তো? এই কারে বেশি করে ঝাল দিয়ে রেখেছি, মানে আমাকে আমাকে ও হারিয়ে দেয়। আজকে যাতে হারাতে না পারে সেই জন্য আজকে বেশি করে ঝাল দিয়ে রেখেছি। আবার সাথে কি আছে দেখেছো? 3টে মির্চি, লাল সবুজ কাঁচা লঙ্কা, আর সাথে কি আছে বলো তো? এই দেখো রাইস, আর আছে স্যালাড, আর এটা কি হচ্ছে বলো তো? গ্রেভি। তাই তো বন্ধুরা, বন্ধুদের কটা করে ডিম দেখতেই তো পাচ্ছে বন্ধুরা, 5টা করে ডিম আছে। তাই তো আমার কাছেও 5টা, ওর কাছেও 5টা, সেম, দুজনের কাছেই সেম আছে। আর বেশি কথা বলা যাবে না, তাহলে ভিডিওটা শুরু করি আমরা। জল, তাই তো? কথা না বললে পরে বন্ধুরা বুঝবে কি করে, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা, আমরা টাকাগুলো এক জায়গায় করে রাখি। যে আজকে হেরে যাবে আর যে জিততে পারবে না তার তো বুঝতেই পারছো 4000 টাকা তো চলেই গেল, প্লাস পানিশমেন্টটাও পাবে সাথে। তো দাও তোমার 2000 টাকা। এই দেখো 2 4000 টাকা, এটা এখানেই থাক। মনে আছে তো কি হচ্ছে আজকে? ভদ্র হয়ে খাও কিন্তু তাড়াতাড়ি খাও। ভদ্র হয়ে খেতে হবে, প্লাস তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, মুখে যেন বন্ধ না যায়। তাই তো বন্ধুরা? তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করে দিই। আর ভিডিও শুরু করার আগে কি করতে হবে তোমাদের? লাইক করে দিতে হবে। আর যারা আমাদের চ্যানেলে প্রথম এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিও। তো চলো বন্ধুরা, আমরা আর বেশি বকবক করব না, আমরা ভিডিওটি শুরু করে দিই, ঠিক আছে? তো কাউন্ট করে নিই, 3 2 1 স্টার্ট। আমি স্টার্ট বলি না, তার আগে ও স্টার্ট বলে শুরু করে দেয়, দেখেছো বন্ধুরা? তো চলো, লঙ্কা, লাল লাল কাঁচা কাঁচা লঙ্কা, আজকে ঝাল দিয়ে রেখেছি যাতে না খেতে পারে। হিংসে পানা করা, শুধু হিংসুটে পানা করা, না খেতে পারে।
আর এই লঙ্কাগুলোও রাখা যাবে না। যে সব খেয়ে নিতে হবে। ঝাল দিয়েছি বেশি করে, তাও দেখো কি করে খেয়ে নিচ্ছে। খুব সুন্দর আছে না? কি সুন্দর একটা স্মাইল বেরোচ্ছে। ওই জন্য তো ঝাল হলেও খেয়ে নিচ্ছে। যতই শয়তানি করে ঝাল দাও না কেন। দেখেছো বন্ধুরা, আমি দিয়েও তাহলে কিছু করতে পারলাম না, বেশি করে ঝাল দিয়েও। আস্তে আস্তে ভাতগুলো টানতে হবে, নাহলে যদি পাশ দিয়ে পড়ে যায়। একবারে সব ঢেলে নে। একবারে সব নিয়েছে, তাতে খাবে বলে। আর যেহেতু আমাকে জিততেই হবে, আমার যখন একটু ক্লোজ হয়ে যাবে, লঙ্কাগুলো খুব ঝাল। ঝাল লেগেছে তাহলে এতক্ষণ পরে। ভয় ভয় লাগছে, যদি একবার পড়ে যায় পাশে তাহলে আমার তো পানিশমেন্ট আমাকেই নিতে হবে। ওটা আমার না। তুমি তুললা কেন? ও দেখেছো বন্ধুরা, এটা চিটিং হচ্ছে কিন্তু। তোমরা তো দেখে নিয়েছো যে পড়ে গেছিলো, সেটা তুলেছে। বলো ভীষণ ঝাল। আজকে কিচ্ছু রাখা যাবে না পাতে। তোমরা কে কে ডিম খেতে ভালোবাসো কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা? লঙ্কাগুলো ঝাল না, আবার দিয়েছে তরকারিতে ঝাল। চালাকি করেই দিয়েছি, দেখেছো? প্রতিদিন তো জিতে যায়।
পাকানো এটা একটু আস্তে আস্তে খা। আমি আসতে খাই, তুমি সেই ভেজে দিতে যাও, তাই না বন্ধুরা? কি চালাক দেখেছ? ভদ্র হয়ে খাও, কিন্তু তাড়াতাড়ি খাও। হয়ে গেছে বলে তোমাকেও সব খেতে হবে, তাই না বন্ধুরা? সব খেতে না পারলে পানিশমেন্ট নিতে হবে, সবই খেতে হবে। আমি আজকে উইনার। টাকাটা পেয়ে যাবে, কিন্তু পানিশমেন্টটা নেওয়া যাবে না। কিচ্ছু নেই, পুরো পরিষ্কার। আমি থালটা উঠিয়ে দেখে দিচ্ছি তোমার কোথাও পড়েছে কিনা, তাই না? হয়ে গেছে। আমার থালে কিছুই নেই, হাতেও কিছু নেই। তাহলে ধোয়া লাগবে না। সেই জন্যই তো এই দেখো পরিষ্কার করে দিয়েছি, তাই না বন্ধুরা? এই দেখো কিচ্ছু নেই, দেখেছো? এটা তো আগেই মনে হয় থালের নিচে ছিল, এটা সাদা, দেখেছো বন্ধুরা? এদিকে তো আমার কোনো ভাত ছিলই না, তরকারি যে আমি তো সব একবারেই মাখিয়ে নিয়েছিলাম, দেখেছো না তোমরা বন্ধুরা? এটা তো আগেই পড়েছিল, ভাত বাড়ার সময় হয়তো থালের নিচে লেগে গেছিল, তাই তো? সব খতম, ফিনিশ, আমার সব ফিনিশ। যদি পাশ দিয়ে ভাত পড়ে ওর,
তাহলেও পানিশমেন্ট পাবে, যতই চেটে পুটে খাও। হাত ধোয়া যাবে। দেখেছো বন্ধুরা, একবারে চেটে পুটে তারপরে খাচ্ছে। এবার থালটা ওই দেখো, না না, এটা বাটিতে লাগাচ্ছিল। বাটিতে মোটেই লাগেছিল না, বাটিতেই ওটা পাশে পড়েছিল, তাই না বন্ধুরা? ওটা পাশে পড়েছিল, তাই তো বন্ধুরা? তোমরা কমেন্টে জানাবে কিন্তু চিটিং করছো, ওটা পাশে পড়েছিল। এটা ছিল না, ওটা ওইখানেই ছিল, ভাত মাখাতে যে পড়ে গেছে, তাই তো বন্ধুরা? আমার তো পড়েনি, আমার তো একটাও পড়েনি। পড়তো তাহলে পাশ দিয়ে পড়তো, এটা বাটির নিচে ছিল, পাশেই পড়েছে, ওটা পাশেই ছিল, এইভাবে বসানো ছিল তো, পাটিটা নামিয়েছি তখন পড়েছে। তাহলে সাদা ভাত লেগে থাকবে, তাই তো বন্ধুরা? তরকারি দেওয়া কেন ভাত লেগে থাকবে? তরকারি এইভাবে ঢেলেছি না, বাটি থেকে ঢেলেছি। মোটেই না, এটা চিটিং, পানিশমেন্ট পাবে। আর তাহলে এই 4,000 টাকা আমি পেয়ে গেলাম, তাই তো বন্ধুরা? 4,000 টাকা পেয়েছি বলে কি মজা লাগছে আমার, কি মজা! আমি কতদিন পরে 4,000 টাকা পেলাম। আমি টাকা পাই না, কিন্তু আজকে আমি পেয়েছি। আমার কি মজা লাগছে। তাহলে চলো বন্ধুরা, আমরা ওর জন্য পানিশমেন্ট নিয়ে চলে আসি, ঠিক আছে? A few moments later. তো বন্ধুরা, এই দেখো পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। আজকের বেশি কিছু খারাপ পানিশমেন্ট দিইনি, কঠিন পানিশমেন্ট আনিনি। আজকে এনেছি নামাক্ষী, মানে লবণ। লবণ এনেছি, লবণ। আর যে লবণটা কি করতে হবে? লবণটা চেটে খেয়ে নিতে হবে, পুরো লবণটা চেটে খেয়ে নিতে পুরো হবে। লবণটা খাওয়া যায়? অত লবণ জিভ পুড়ে যাবে। বাবা, জিভ পুড়ে যাবে? লবণ খেলে কি জিভ পুড়ে যায়? হ্যাঁ, বন্ধুদের জানি জিভ পুড়েই যায়। তাহলে তোমার যতটুকু ইচ্ছা হয় তুমি ততটুকুই খাও। আজকের কঠিন কিছু আনলাম না, একটু ভালো ভালো খাওয়ার পরে ভাব যে না, আমার টাকাটা আমি পেয়েছি তো, সেই জন্য সে আনন্দে, সেই জন্য আর বেশি কঠিনটা আনিনি। আজকে একটু নমক খেয়ে নিয়েছি, এইটুকুনি খেয়ে নাও, ঠিক আছে? সবটা খাওয়া যায় নাকি? তোমার যতটুকু প্রয়োজন ততটুকুই এই খাও। যে বন্ধুরা, লবণটা তাহলে ওটা খেতেই এখানে হবে। রাখো, রেখে তারপরে জিভ দিয়ে দিয়ে চাটবো? চেটে তারপরে বন্ধুদের দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, দেখাতে হবে। হুম, আরো আরেকটু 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 খেতে হবে, তাই তো বন্ধুরা? আরেকটু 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 লবণ খাওয়া শরীরের পক্ষে ভালো এই গরমে, তাই না বন্ধুরা? জল হয়ে যাবে আমাদের রক্ত। যে আমাদের তো ভিতর থেকে জলগুলো বেরিয়ে আসছে, সেই জন্য আমরা গরমে নুন চিনি জল খাই না, তাই তো বন্ধুরা? বন্ধুরা সেটা জানে, তাই না? তো বন্ধুরা, আজকে পানিশমেন্টটা বেশি তো কঠিন দিইনি, তাও তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে কি করতে হবে? লাইক করতে হবে আর শেয়ার শেয়ার করে করে দিতে হবে। দিতে তোমরা হবে। বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? ফেসবুক পেজে যারা দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিও। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা এই গরমে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।